A S Mojumder Chiropractic। আপনার নাম বলেন? মোহাম্মদ সিরাজুল ইসলাম। বাড়ি বলেন? ইয়েতে থাকে আর কি, ফার্মগেট জাহানারা গার্ডেন। ফার্মগেট জাহানারা গার্ডেন উনি থাকেন। উনি ঢাকা, উনি 12 বছর যাবত ওনার হাঁটু ব্যথা নিয়ে ভুগতেছেন। 2 হাঁটু কোনোভাবে বাস করতে পারেন না। আজকে উনি কোনো মাধ্যমে খবর পেয়ে উনি আমার এখানে আসেন। উনি হজে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন। আল্লাহ তাআলা ওনার হজ কবুল করুক। অপরদিকে উনি যাতে নিশ্চিন্তে হজে যেতে পারেন সেই ব্যবস্থা যাতে আমরা করতে পারি, এর জন্য দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। অপরদিকে আমরা আজকেই ওনাকে প্রথম দিনে চিকিৎসা দিয়েছি। একদিনে ওনাকে আমরা হাঁটুটা বাস করতে নিয়ে এই পর্যন্ত নিয়েছি। দেখেন তো টুকু দুটেছে, হ্যাঁ এই পর্যন্ত। আগে বাথরুমে হাই কমোডে বসার সময়ও পা এভাবে দিয়ে বসতে হইল, আজকে বসতে আরো বাঁক হয়েছে। আচ্ছা, তো অপরদিকে আমরা যে আপনার এখানে প্রথম দিন চিকিৎসা দিলাম, এই চিকিৎসা নিয়ে আপনার কাছে কেমন লাগে, অনুভূতি বলেন? ইনশাআল্লাহ ভালো লাগতেছে, আমি খুশি। আপনি খুশি? আচ্ছা, তো অপরদিকে আপনার ওনার চিকিৎসা লাগবে কিন্তু 15 থেকে 16টা বা 20টা। এই 20টা চিকিৎসার পর উনি একেবারে স্বাভাবিকভাবে যখন নামাজ পড়তে পারবে আমাদের সামনে, নামাজ পড়ে আমরা চেক করবো, তখন আমরা আরেকটা ভিডিও দেওয়ার চিন্তা করবো। খোদা হাফেজ।